কি মোরগের ডিম হইছে নাকি? হ্যাঁ মোরগের ডিম হইছে দেখ দুইটা মোরগের সাইড দিয়ে ডিম গাবলা চাইলে কিটা সাইড দিয়ে ডিম হইছে এই কি রে মোরগ আবার ডিম আনে কাট ডিম হইছে এই দেখ ডিম খালা তুই যে কাটি দিতে যাস ও খালি সারা আরে পারতেছে না না বুড়া কাটা হাতি খাতে খাতে অস্থির হয়ে গেলাম যাও বুড়ি কাকি হাত পিছে লাগে না যিনি দেন নিয়ে এখন আজকে অবিরে খাওয়া দাওয়া মোরগ দেশি মোরগের খাওয়া দাওয়া আর শীতে শীতে বসা দাও আজকে খাওয়া দাওয়া সবকিছু মোরগ কক কক করে না খেলে এই যে আমরা আজকে আবার যাইতেছি এই পয়লা যে বাড়ি গেছিলাম গরুর গোস্ত নিয়ে এই কাকিগের বাড়ি আবার যাইতেছি দেশি মোরগ নিয়ে যাইতেছি আজকে দুইটা আরেকটা করে এই যে আছে বাজার সদাইও সব করে নিয়ে আইছি কাকি রাতের রাত আসলে ভুলবার পারি নেই গরুর গোস্ত আর খিচুড়ি রাত খাইছিলাম যে বাড়ি মনে আছে আপনাকে রে এই বাড়ি আবার যাইতেছি কাকি রাতের আবার এইবার হলো দেশি মোরগ বোনা আর হলো চিতই পিঠে খাবো তা চলেন যাই কাকিগের বাড়ি চলে আসলাম রে কাকা করে কাকি কো এ কাকি আরে কাকি দিহি পাটি ফুটি নিয়ে হ্যাঁ আজকে আসলাম আজকে বাজার হদাই করে নিয়ে আসলাম এই রাখ রে বাজার হদাই রাখ আজকে কিন্তু কাকির জন্য কাপড় নিয়ে আইছি কাপড় দে তো ধর আজকে কাকি আমরা কিন্তু মোরগ ভুনা আর হলো চিতই পিঠে খাবো এই যে দেহিতি কুচিয়া সাইড করে তারপরে লাগিয়ে দিবেন দিবানি এই যে কাপড় আনছি যা এই যে কাপড় পছন্দ হয়েছে এখানে বাবির দেয় নাকি এইখানে আমার দে কাকি এখানে নেন তাহলে কাকি লাল কাপড় পরছে এই যে দেখুন হ্যাঁ লাল কাপড় আছে নেব এই যে তাহলে বাবির দিলাম হলো লাল লালের একখান দিলাম লাল লাল কান হ্যাঁ খয়রি কাপড় পরাই ব্যাগ নেন তাহলে আমাকে এই যে মোরগ জবাই করে দেই নাকি দাও মোটি মোটি নিয়ে আসেন হ্যাঁ ফুটি নিয়ে এসো এই যে মিষ্টি ঘরে নিয়ে থন নালে আবার উঠতে নিয়ে যাবে না হ্যাঁ আরে মিষ্টি আগে খাই না হ্যাঁ এই যে জবাই করে দাও কোন তো না গা হ্যাঁ কোন গাবলা ঠ্যাং ছিঁড়ে যাবি ঠ্যাং ছিঁড়ে যাবি ঠ্যাং ধরে টান দেবো দা এই যে দেখছিস কোন যাইছিলি নিয়ে আসলাম খাই যাই বসে
কাকি দেহি ঘর কি আজ কি লেপছেন নাকি? হ্যাঁ এই ঘর একটু ঘর এই দেহি কিন্তু কেমন সব বাড়ি দেখা যায় না। মাটি দিয়ে মাটি দিয়ে কিছু পাচ্ছি যাও বুড়ি তারপরে আজান তো দিয়ে দিল নামাজ পড়ে আসি কি মোরগের ডিম হয়েছে নাকি? হ্যাঁ মোরগের ডিম হয়েছে, দেখ দুইটা মোরগের সাইড দিয়ে গাবলা চাইলে কিটা সাইড দিয়ে ডিম হয়েছে। এই কি রে মোরগ আবার ডিম আনে ঘাট ডিম হয়েছে, এই দেখ ডিম, খালা এই দেখ এই যে সাইড দিয়ে ডিম। এই ডিম তো ভালো খুশ হয় না খালি ডিমে, তাই না? হ্যাঁ কাটাকাটি রিপন আমি এখন তোর কাটতে দেবো, তুই খালি ই করবি পিস বানাবি। আচ্ছা এই কাকি হাত পিছে লাগে না যিনি দেন থেকে নিয়ে আয় এখন তুই যে কাটি দিতে যাস ও খালি সারা আরে পারতেছে না। পিস দিলাম রসুন মরিচ এই যে চলে আইছে আমার নানা, চলে আইছে খাওয়ার আগে আগে হাজির হয়ে গেছে আমার নানা। হ্যাঁ Kasih berapa nih? Satu matanya. Boleh nak? Gula pada hati. তো আমাদের টিমের সকল সদস্য গভীর অপেক্ষায় বসে আছে, খিদে না যে কখন হবে রান্না কমপ্লিট। এভাবে আপনারা আস্তে আস্তে করেন তো।
কি দিয়ে লাগায় দেন আজকে পেট টাটা দেব তোমরা বেড়া বেড়াইছো তোমরা বাড়িতে খাওয়া আসো নাই বলি না আর আসে করে বাদ দিস আসে করে বাদ দিস আসলে সে খাবার দিয়ে ওরা আগে দিছে খাদ্য কাগজের তলে তো উপরে পানি পড়ে বাই করে হাতে কষ্ট কাগজে দেয় যদি কাট এই ডিমটা খা স্বাদ কেমন হ্যাপি টেস্ট এটা কিসের ডিম খালি কদি ডিম না তো এটা মোরগের ডিম আমি তো জানি আগের বার নিয়ে আমি বলছি তো কিন্তু টেস্টটা সেই এটা গোলাই হয়েছে তো গরম হয়েছে তো রাশেদ বয় বাবা খাই না উনি দিবে নাই দোল আছে ভাঙবে তো পাঞ্জে রে খাতে খাতে অস্থির হয়ে গেলাম গরম মেলা না কোক খাওয়া লাগবে অস্থির হয়ে গেছে কোক খাওয়া লাগবে আগে ওই যে কিন্তু আনাবি আরে নাই এলাকা তো কোন জায়গা পড়ে আমার পড়ে পানি জল পানি নাই জল পানি রে ওই
ঠিক আছে কাকি তাহলে তো রাজ্য বাইরে দিলেন খালাম সবাই ভালোই হয়েছে রাজ্য বাড়িও মেলা মজা হয়েছে বুঝছেন তাহলে আজকে আমরা চলে যাই আচ্ছা তো চলে গেলাম চল ভাবি তাহলে আজকে মতন বিদায় না হ্যাঁ আমরা চলে গেলাম আজকে